কোরা একটি অসাধারণ সুন্দর শিকারী পাখি। কোরাকে অনেক ক্ষেত্রে জলমরগও বলা হয়। বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশেই এই কোরা দেখতে পাওয়া যায়, তবে বাংলাদেশে কোরার সংখ্যা দ্রুত কমে আসছে। আমাদের দেশে মূলত কোরাকে বর্ষার পাখি হিসেবে চিন্তা করা হয়, কারণ বর্ষার মৌসুমে কোরার প্রজনন সময়। এই সময় একটি পুরুষ কোরা অনবরত 2-3 মাস ডাকাডাকি করে থাকে। পুরুষ কোরা এই ডাকাডাকির মাধ্যমে নিজ এলাকার রাজ্যত্বের ঘোষণা দিয়ে থাকে। এই সময় একটি পুরুষ কোরা অন্য একটি পুরুষ কোরাকে কোনো অবস্থায় সহ্য করতে পারে না। কোরার এই আচরণের সুযোগ নিয়ে মানুষ কৌশলে শিকারী কোরা দিয়ে বন্য কোরা শিকার করে থাকে। পোষা কোরা দিয়ে বন্য কোরার শিকার এই দেশে অতি প্রাচীনকাল থেকে চলে আসছে। বর্ষার মৌসুমে কোরার গায়ের রং অসাধারণ সুন্দর হয়। এই মুহূর্তে আমি কথা বলছি একজন কোরা প্রেমিকের সাথে। ভাইয়া, এই কোরার ব্যাপারে কিছু বলবেন? এটার বয়স হয়েছে আপনার 2 বছর, আর এটা হইলো এবারের বাচ্চা নয়া। এটা প্রায় 8-9 মাস হইব। এবার বিরটও ভাও দিছে আর কি, পুরো বিরট লাগে নাই। আর এটা এইবার 2 বছর। এটা 3টা কোরা ধরা হয়েছে, একটা আলগা আর 2টা হইলো আপনার আড়াইটা। কোরা আছে, এইটা নিয়ে আমি বয়াইলে আপনার এই কোরাটা বয়াইলে ডাক শুরু করে, তখন এই ফালায়, তখন জংলা কোরা দুই থাহে, তো লগে লগে আবার উত্তর দেয় হের লগে। তাইলে বুঝি যে আমরা এনে জঙ্গলি আছে। তাইলে আমি ফান দিয়া বয়াই, ফানে না পড়লে এই যে নিচে তলি আছে, এই তলি দিয়া নিচ দিয়া সাইরা দিই তারি। সাইরা দিলে আপনার মার করে গিয়া, মার করলে একদম হাতে পায়ে বাইন্দা হয়, তখন গিয়ে আমি ধরি। হ্যাঁ, একদম আংটার মতন বেজে থাকে দোনোটায়। যে সঙ্গে বেজে তখন আপনার বাঁশ দিয়েও ছুটাইলে আপনার ছুটে না, তখন এমন বাঁধে একের লাগে, সম্পূর্ণ লাগে। এটা হইলো আপনার এই মোরগ আছে না, মোরগ ঠিক মোরগ সিস্টেম। আপনার মুরগার ডেরকি আছে যে ডিম লিয়ে করতে বইব, হেরা কোনো ভয় না। এটা রাতার মতন হুবহু আপনার এই হ্যাঁ এই নিজের সঙ্গে ডিম পারে, তখন হ্যাঁ দেখলে ঠোকরায় ডিম নষ্ট করে নেয়, যাতে চালাক করে আবার মিলন করতে সং করতে। আর যদি আপনার বাচ্চা দেখতে হয় তাহলে বাচ্চাও ঠোকরায় মেরে নেয়। এই পুরুষগুলি জীবনও ডিমের মধ্যে ওম দেয় না। এটির কাম ওই এটি খালি এই চড়া কাটে, আর অন্য পুরুষ থাকলে এটারে দৌড়ে এই চরতে খেতে দেয়। এই তখনই আমরা যে সঙ্গে আরেকটা পুরুষ এই চর লয়ে যাই, এই চরটা আমার পালাটা ডাক শুনলই হ্যাঁ রাগে আয়ে পড়ে এটার কাছে। তখন যদি ফরে পড়বো, নাইলে আলগা এইভাবে সাইরা দিল মার করে দিয়া ধরতারি আমরা। সাইরা দেওয়ার পর হাতের মতন আপনার যাওয়া শুরু করে, যাইলে এই জঙ্গলিটারে গিয়া গেম করে গিয়া ধরে, এমন ভাবে ধরে আপনার এই ফাওগুলি দিয়া, যেমন আপনি 2-3 জনে ছুটানোর কাবিল নাই, এমন বান মারে। তখন আমরা গিয়া অস্তে এটা গিয়া ধরি, পুরা দৌড়ার হই। এই ফালাটা আম করে একটা জংলাটা ধরে আমরা এমন ভাবে যাই যেমন ওই জংলায় আম করে না দেখে। আমরা নিয়ে যাই, নিয়ে পানির মধ্যে দেখে চুরে যাইয়া পরে গিয়া যে সঙ্গে দেখি আমার পোড়ায় পুরা পানি জ্বালাইছে, তখন আমরা খারাই ধরতাম। এই যে এই বাচ্চাটা আমি 24,000 টাকা দিয়ে আনছি। এমন দাম আছে আপনার, আমি বিক্রি করলে 30-20 বিক্রি করতাম, কিন্তু আমি বিক্রি করে না। এটা খুব শিয়ারে বাবা, এটা বিক্রি করে না আসা না। এটা দিয়ে আমি 3টা কোরা ধরছি। মোটটা আনছি কিছুদিন আগে, আনার পরে 3টা ধরা হয়েছে। এই কোরাটা আমি সিলেট এক জায়গায় দিয়ে দিছি। এটা দিয়ে এইবার এটা দিয়ে এটা আনছি। এই কোরাটা বয়স হয়ে গেছিল আর কি, বয়স হয়ে কারণে শক্তি তেমন একটা পারে না, তাই এটা আনছি একদম জোয়ান 2 বছর কোরা। এটা শক্তি আছে হেভি। সকালে আমি এটা আমার একটা নেশা আর কি, এমনি কোনো আমার এটা দিয়ে ফেসা না যে সংসার চলবো, আমি অন্য কাজ করি, এটা আমি সহে পালি। এটা আমার শক্তি বড়। খরচ হইলো এটা আমার ফালতে ভাল লাগে, আউস লাগে, ইয়া লাগে, এটা আমি পালি। খরচ যায়, প্রচুর খরচ যায়, খরচ গেল আমি সহে পালি। কাজের তো অল্প ক্ষতি হয়ে, কিন্তু কাজ আমরা আপনার 6 মাস আমি কাজ করি জমিতে একটা, আর 3 মাস আমি কিছুটা জিরাই এইটার লাগা, এই কোরাল লাগা। শুধু এই কোরালে এই যাই গেলে সময় নষ্ট হয় না। বলি কি আমি তো কাজ করে লইছি, এই যে অনেকে কাজ করবো কোনো ভাই আর যাবো না, শুধু কাজই থাকুন। এই 6 মাস যে কোনো ভাবে আমি কাজ করবো খালি,
এরপর 3 মাস খালি দিলাম, 3 মাস এটা লিয়ে ধরবা। এটা বাচ্চারা আপনার এটা এই পোড়াগুলি সিলেটতে সংগ্রহ করা। সিলেট ওই জায়গায় এরা ডিম ফুটায়, ডিম ফুটাইলে এই ডিম হেরা ছোট ছোট করে পাল্লা এতটুকু ডাঙ্গ করে, তখন আমার কাছে বিক্রি করে। তখন আমরা এই হেনতে নিয়ে গিয়ে এই সাবান হেরা বাসাতে এই আওর আছে ধান ক্ষেত, ওই ক্ষেতে আপনার এই গেলে সকালবেলা যায়, গেলে দেন তেন নাকি ওই বৈজ্ঞানিক কুন্নিটা উড়ে হেন তেন এই ডিম পায়, 27টা ডিম পাইলে এটি মুরগা দিয়ে বয়, বয়লে এতটুকু বাচ্চা হইলই আমার খবর দেয় ডিমের বাচ্চা, তখন আমরা গিয়ে হেন তেন কিনে আনি। আর যদি বাচ্চা না ভালতে সকাইকে হই তাহলে আপনার শিয়ারি করে আনে, শিয়ারি করে আপনার 30,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা লাগে পালা চাও আনতে গেলে। পুরুষটা আপনার চুড়ইব না, ছোটবেলা আপনার আনন্দ লাগে আপনার পা হাত দেখা আর মাথা দেখা, তাইলে বোঝা যায় যে এটা পুরুষ। খাবারটা হইলো আপনার এই শামুক খাওয়াইতে হয়, তারপরে এই যে চিংড়ি মাছ ইচা, এরপরে আপনার ধানও খায় ভাতও খায়, তারপরে 3 টাইম আপনার গোসল করাইতে হয়। একদম আমার মেয়ের বাচ্চা, মেয়ের মতন, পোলার মতন পালি।